ভয়াবহ বন্যার কবলে পড়েছে অস্ট্রেলিয়া। প্লাবিত হয়েছে রাজধানী সিডনি সহ আশপাশের বিস্তীর্ণ এলাকা। গেল কয়েকদিনের প্রবল বৃষ্টিতে তৈরি হয়েছে এই দুর্যোগ। বেশ কিছু এলাকায় জারি করা হয়েছে সতর্কতা। কর্তৃপক্ষ জানায় গেল 24 ঘন্টায় জরুরি নম্বরে সাহায্যের জন্য কল গিয়েছে 4000-এর বেশি। এ পর্যন্ত 1.5 শতাধিক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে কেবল শুক্রবারই প্রায় 1 মাসের গড় বৃষ্টিপাতের সমপরিমাণ বৃষ্টি হয়েছে সিডনিতে। রেকর্ড করা হয়েছে 111 মিলিমিটার বৃষ্টিপাত। আশঙ্কা আছে পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে। খুব প্রয়োজন না হলে ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে প্রশাসন।